ফ্রেন্ডস, আমি প্রকাশ আপনাদের স্মার্ট ইন্ডিয়া চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটি দারুণ অ্যাপস দেখাতে চলেছি। অ্যাপসটি দেখার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভিডিও আনতে পারি। তো চলুন অ্যাপসটি দেখা যাক। তো সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে সার্চ করুন ZEDGT। সার্চ করার পর আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নিন। অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করে নিন। তো আমি এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তো আপনি ওখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন, আমার অলরেডি ডাউনলোড করা আছে, ওপেন করা যাক। ওপেন। দেখতেই পাচ্ছেন অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো সবচেয়ে প্রথমে হচ্ছে ওয়ালপেপার। তো আপনি ওয়ালপেপার এখানে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে। আপনি এখানে সার্চ বারে সার্চ করে ওয়ালপেপার ডাউনলোড করতে পারবেন। এমনকি আপনার এখানে ডিসকভার আছে, এখানে আপনি উইন্টার, লাভ, রোজ, স্নো, অ্যানিম্যালস, অ্যানিমেশন আপনার পছন্দ মতো ওয়ালপেপার ডাউনলোড করতে পারবেন। তো আমি অ্যানিম্যাল চুজ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অ্যানিম্যালসের ছবি ওয়ালপেপার চলে এসেছে। তো এখান দিয়ে আমি একটা ডাউনলোড করছি। ক্লিক করুন। তারপর এখানে গিয়ে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ওই অপশানে গিয়ে আপনি এখানে আইটেম ডাউনলোডে, তো আপনি এইভাবে ডাউনলোড করতে পারবেন। তো এবারে আসা যাক রিংটোনে ক্লিক করুন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক রিংটোন আছে। এখানে আপনি ডিসকভারে গিয়ে আপনি আপনার পছন্দ মতো রিংটোন ডাউনলোড করতে পারেন। তো চলুন আমি বলিউডে ক্লিক করি। যা আমার অ্যানিমালে ক্লিক হয়ে গেছে। তো আমি এখান থেকে একটি চুজ করে দেখাচ্ছি আপনার দিকে, 3D ওয়ার্ড টোন। তো রিংটোনটি ডাউনলোড করার জন্য ওটাই ক্লিক করুন। ক্লিক করার পর এখানে অপশানে গিয়ে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাউনলোড হচ্ছে আইটেম ডাউনলোডে। তো এইভাবে আপনি রিংটোন ডাউনলোড করে নিতে পারবেন। এবারে আসা যাক নোটিফিকেশান টোন। তো নোটিফিকেশান টোন এখানে আপনি দেখতে পাচ্ছেন, একইভাবে ডিসকভারে গিয়ে আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো আমি যে একটি চুজ করে নিচ্ছি, যে কোনো একটি, যেমন HTC। তো এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পর অপশানে যান। অপশানে গিয়ে ডাউনলোডে অপশান দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করুন, আইটেম ডাউনলোডে। তো এইভাবে আপনি নোটিফিকেশান টোন ডাউনলোড করতে পারবেন। এবার আসা যাক লাইভ ওয়ালপেপারে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাইভ ওয়ালপেপার দেখতে পাচ্ছেন। এখানে রিসেন্ট, পপুলার আছে। তো আমি এখানের মধ্যে একটি চুজ করে নিচ্ছি। চুজ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি প্লে স্টোরে চলে যাবেন অটোমেটিক্যালি। যাওয়ার পর ওখান দিয়ে আপনি ম্যাজিক টাচ ওয়ালপেপার ডাউনলোড করে নিতে পারবেন। এবারে আসা যাক আইকন। তো আইকনসে ক্লিক করুন। আপনি এখানে আপনার পছন্দ মতো আইকন চুজ করে নিতে পারবেন, এমনকি সার্চও করে নিতে পারেন। তো আমি এখানে একটি আইকন চুজ করে নিচ্ছি। তো এখানে আপনার চলে এসেছে। তো আপনি যে আইকনটি চেঞ্জ করতে চান, এখান থেকে সেই আইকনটির লোগো চুজ করে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এইভাবে আপনি আইকন নিতে পারেন।
পরে আছে ওয়েটস। তো ওয়েটস আছে নিয়ন ওয়েটস, ভ্যালেন্টাইন্স ক্লক। এখানে আপনি অনেক ওয়েটস দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটা ওপেন করে দেখাচ্ছি। তো আপনি এটাকে এইভাবে ওয়েটসটা সেট করতে পারবেন। এরপরে আসে যে গেম। তো এখানে আপনি গেমসও ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক গেমস আছে, আপনি সার্চও করে নিতে পারেন, এমনকি ডিসকভার আছে। এখানে আপনার পছন্দ মতো অ্যাকশন, অ্যাডভেঞ্চার, অর্কিড, ক্যাসিনো, কার্ড, বোর্ড, আপনার পছন্দ মতো গেম ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। আপনারা আমার ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমি আপনাদের পছন্দের মতো ভিডিও আনতে পারি। শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।